আসসালামু আলাইকুম বন্ধুগণ, আগে আমরা আয়রনের সোল্ডারিং আয়রনের পরিচিতি দিয়েছিলাম। এই সোল্ডারিং আয়রনটি আমরা এবার এটার ব্যবহার শিখব। আসলে সোল্ডারিং আয়রন ব্যবহার করাটা খুব গুরুত্বপূর্ণ, অনেকেই এটা ঠিকভাবে ব্যবহার করতে পারে না। তো আজকে আমরা এই তারটা সোল্ডার করব। এই তারটা সোল্ডারটা যদি আমরা ঠিকভাবে করতে পারি তাহলে আমরা ওভারঅল অনেক জায়গায় এবং সূক্ষ্ম সূক্ষ্ম জায়গায় জাম্পারিং করতে পারবো। তো আসুন আগে আমরা প্রথমে এই এটাকে লিড লাগাই। লিড লাগাতে হলে আমরা মনে রাখতে হবে যে এই মাথা এবং এই মাথা, এই যে দুটি মাথা আছে, দুটি মাথা লিড লাগাতে হবে। এবং কতটুকু লাগাবেন আমরা যদি সহজ করে বলি, আপনার 2 চুল পরিমাণ, 2 চুলের চেয়ে বেশি আপনি এখানে লিড লাগাতে পারবেন না। কেন লাগাতে পারবেন না? এর বেশি যদি আপনি লিড লাগান তাহলে বোর্ডের যে কোনো জায়গায় লাগালে তার পাশে লেগে শর্ট হয়ে যাবে। কাজে এখানে আমাদের 2 সুতা পরিমাণের বা 2 চুল পরিমাণ এর বেশি লাগাতে পারবো না। আসুন তাহলে আগে আমরা সোল্ডারিংটা করে নিই। আপনি চাইলে সোল্ডারিংটা এখানে করতে পারবেন। এই যে আমরা এই রজনের কোটায় রেখে এটা করতে পারবো। এই যে এই মাথাটা করলাম, আবার আমরা এই মাথাটা করব। বাহ, সুন্দর। আবার আপনি যদি চান যে আমরা অন্য একটা বোর্ডে করবেন, সেক্ষেত্রে আমরা এই বোর্ডও করতে পারবো, যেখানে লিড আছে, এই লিডে রেখে আমরা করতে পারবো। বাহ, চমৎকার। এই যে দেখুন লেগেছে। আচ্ছা, আবার আমরা এই মাথাটা করব। বাহ, সুন্দর লাগছে। কত সুন্দর লাগছে। এখানে মনে করতে হবে আপনার এই আয়রন, কিন্তু আপনার কথা শুনতে হবে। সবসময় মনে রাখবেন এই আয়রন এবং লিড সুন্দরভাবে লাগাতে হবে। আসুন আমরা এবার একটু চেক করি যেটা লাগছে কিনা। মূলত আসলে আমরা এই জায়গাটা সোল্ডারটা লাগাই। আগে এক মাথা লাগালাম, এরপর আর এক মাথা। দেখুন লেগে গেছে কিন্তু। ওকে, আমি চাইলে আপনার এটা শুরু হতে পারবেন না, খুবই সুন্দরভাবে লাগছে এটা। দেখুন ঠিক আছে। তো এটা দেখুন একটু বড় জায়গা, আমরা আর একটু ছোটো জায়গায় লাগানোর চেষ্টা করব। খুলে ফেললাম। খুলে এবার এই যে আমরা এখানে দুটা ছোটো রেস্টেন্স আছে, এখানে লাগাবো। আমরা প্রথমে আমরা যেটা করবো, সামান্য একটু লিড দিয়ে এই রেস্টেন্সের কোনায় সোল্ডার করবো এবং তাটা লাগানো থাকবে ওই জায়গাটায়। দেখুন লেগে গেছে। পরেরটাও সেম, দেখুন লেগে গেছে। এগুলো কেন লাগছে? কারণ হচ্ছে আমাদের এই মাথাটায় ভালো লিড ধরানো আছে। দেখুন ওকে, দেখুন কত সুন্দর লিড ধরছে। এটা এই লিড ধরাটা খুব গুরুত্বপূর্ণ, তার মানে আয়রনটা আমাদের কন্ট্রোলিংয়ে আছে। দেখুন ওকে, এই লিডটা আমাদের খুব চমৎকার লিড ধরছে, এই কারণে আমাদের সহজ হয়েছে বিষয়টা। তো এই গেল আজকের সোল্ডারিং করা। মনে রাখবেন এই সোল্ডারিং করাটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব মনোযোগ সহকারে সোল্ডারিংটা করতে হবে এবং প্রত্যেকে মিনিমাম 50টা প্র্যাকটিস করতে হবে এই তার সোল্ডারিং করা। 50টা সোল্ডার করার পরে কিন্তু আপনার হাতটা ক্লিয়ার হবে। ধন্যবাদ সবাইকে।